Today I will eat you, nephew. একদিন জঙ্গলের পথে হেঁটে যাচ্ছিল এক বিশাল বাঘ। হঠাৎ সে দেখতে পেল শেয়ালকে। বাঘ গর্জে উঠল, শেয়াল, আজ আমি তোকে ধরেই খাবো। শেয়াল চতুর হাসি দিয়ে বলল, আহা বাঘ ভাই, আমাকে খেয়ে তো আপনার ক্ষুধা মিটবে না। চলুন না, আমি আপনাকে এমন এক জায়গা দেখাই যেখানে অনেক বড় শিকার আপনার জন্য অপেক্ষা করছে। বাঘ কৌতূহলী হয়ে বলল, কি, আমার চেয়েও বড় শিকার? চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। শেয়াল বাঘটাকে নিয়ে গেল এক কুয়োর ধারে। কুয়োর পানিতে বাঘের নিজের ছায়া দেখা যাচ্ছিল। শেয়াল ধূর্তভাবে বলল, দেখুন বাঘ ভাই, ওই কুয়োর ভেতরে সেই বাঘ আছে। সে আপনার মতো দেখতে, কিন্তু খাবার খেয়ে ভরে যাচ্ছে। বাঘ চোখ লাল করে গর্জন করে উঠল, আমার এলাকায় আরেকটা বাঘ, আজই যাকে শেষ করে দেব। এবং এক লাফে কুয়োর ভেতরে ঝাঁপ দিল। কিন্তু হায়, ভেতরে তো কোনো বাঘ নেই, আছে শুধু পানি আর তার নিজের ছায়া। বেচারা বাঘ ছলপল করে পানিতে ডুবে গেল। শেয়াল তখন হো হো করে হেসে উঠল, শক্তি নয়, বুদ্ধিই আসল জোর। গল্পের শিক্ষা। এই কাহিনী আমাদের শেখায়, শুধু শক্তি দিয়ে সবসময় জয় পাওয়া যায় না, বুদ্ধি আর ধূর্ততা দিয়েই বাঁচা যায়। একদিন জঙ্গলের পথে হেঁটে যাচ্ছিল এক বিশাল বাঘ। হঠাৎ সে দেখতে পেল শেয়ালকে। বাঘ গর্জে উঠল, শেয়াল, আজ আমি তোকে ধরেই খাবো। শেয়াল চতুর হাসি দিয়ে বলল, আহা বাঘ ভাই, আমাকে খেয়ে তো আপনার ক্ষুধা মিটবে না। চলুন না, আমি আপনাকে এমন এক জায়গা দেখাই যেখানে অনেক বড় শিকার আপনার জন্য অপেক্ষা করছে। বাঘ কৌতূহলী হয়ে বলল, কি, আমার চেয়েও বড় শিকার? চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। শেয়াল বাঘটাকে নিয়ে গেল এক কুয়োর ধারে। কুয়োর পানিতে বাঘের নিজের ছায়া দেখা যাচ্ছিল। শেয়াল ধূর্তভাবে বলল, দেখুন বাঘ ভাবি, ওই কুয়োর ভেতরে সেই বাঘ আছে। সে আপনার মতো দেখতে, কিন্তু খাবার খেয়ে ভরে যাচ্ছে। বাঘ চোখ লাল করে গর্জন করে উঠল, আমার এলাকায় আরেকটা বাঘ, আজই তাকে শেষ করে দেব। এবং এক লাফে কুয়োর ভেতরে ঝাঁপ দিল। কিন্তু হায়, ভেতরে তো কোনো বাঘ নেই, আছে শুধু পানি আর তার নিজের ছায়া। বেচারা বাঘ ছলপল করে পানিতে ডুবে গেল। শেয়াল তখন হো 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 করে হেসে উঠল, শক্তি নয়, বুদ্ধিই আসল জোর। গল্পের শিক্ষা। এই কাহিনী আমাদের শেখায়, শুধু শক্তি দিয়ে সবসময় জয় পাওয়া যায় না, বুদ্ধি আর ধূর্ততা দিয়েই বাঁচা যায়।